সকালে নানা রকম পাখি ডাকে, আমাদের ঘুম ভাঙে। ওরা নানা সুরে ডাকাডাকি করে, তাদের মনটা খুশিতে ভরে ওঠে। পাখি আমাদের অনেক উপকার করে, পরিবেশ রক্ষা করে। তারা আমাদের প্রতিবেশীর মতো। পাখি আমাদের বন্ধু। আমি পাখিকে খুব ভালোবাসি। আমাদের আদরের পাখি শালিক, দেখতে যেমন সুন্দর তেমনি মিষ্টি তার গান। অন্য পাখির ডাক মানুষের কথা অবিকল নকল করতে পারে, এজন্য মানুষ তাকে শখ করে পুষে। আমার প্রিয় পাখি শালিক, আমি তাকে আদর করি, আমি তাকে বেড়াতে নিয়ে যাই। আমরা দুইজনই বন্ধু। তোমার আম্মুর কাছে এইটাই নেই কেন হলে এই আল্লাহ হলে না হলে তুমি কি দেখাইতে খাইতে নেই। তুমি তুমি আমার বন্ধু দেয়নি, তুমি আমার লোকে তাকিও কোনোদিন কোনো ভালো দেয় না, আরই যাইও না। আমার শাড়ি পছন্দ, তুমি আমার আগে তাকিও। ভালো আসেনি তুমি, তোমার আম্মুর কাছে যাইটাই নেই, তোমার আম্মুর কথা মনে করেন না। মহান রাব্বুল আলামিনের সৃষ্টির প্রতিটি জিনিসই অপূর্ব সুন্দর। পাখি হলো তার যাবতীয় সৃষ্টির মধ্যে সর্বাপেক্ষা সুন্দর। পাখি কেবল নিজেই সুন্দর নয়, এরা সুন্দর করেছে আমাদের পরিবেশ ও পারিপার্শ্বিক অবস্থাকে। এ প্রজাতি পাখার উপর নির্ভর করে চলে বলে এদেরকে বলা হয় পাখি। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার এ পল্লী প্রকৃতি। এখানে আছে মাঠে ফসল, নদীনালা, পুকুরে মাছ এবং গাছে ফলমূল ও নানা ধরনের পাখির মিলন মেলা। বিচিত্র বর্ণের পাখি আমাদের পরিবেশকে রেখেছে মুখরিত করে। বাংলার মানুষ পাখির গানে গানে ঘুমিয়ে পড়ে, আবার পাখির গানে ঘুম থেকে জেগে উঠে। কবির ভাষায় আমরা পাখির ডাকে ডাকে ঘুমিয়ে পড়ি, পাখির ডাকে জাগি। বাঙালির কাছে পাখি অতি সুপরিচিত জীব। পাখিকে বাদ রেখে বাঙালির পরিবেশ কল্পনা করা যায় না। আমাদের দেশের পল্লী অঞ্চলে অসংখ্য পাখি বাস করে। এদের মধ্যে কিছু সংখ্যক পাখি আছে যারা কুজনের সাথে বাঙালির হৃদয়ের সুপ্ত স্মৃতি জড়িত আছে। আমার ইচ্ছে গুরু ওই সুন্দর ওই সুনীল আকাশে পাখির মতো জানা মেরে উড়তে চায়। চড়ো পাখি হই আকাশে, গাছের ডালে পাশে পাশে। চড়ো পাখি হই দুজানা, যত দূর উড়ে যাওয়া যায়।